बिस्मिल्लाहिर रहमानिर रहीम नरसिंदी सरकारी कलेजे द्वादश श्रेणी शिक्षार्थी ऑनलाइन क्लासे आज के स्वागत जानाच्छि सबाइके। आमी मोहम्मद एहसानुल्लाह सहकारी अध्यापक हिसाब विज्ञान विभाग नरसिंदी सरकारी कलेज नरसिंदी। एकादश श्रेणी छात्र छात्रीरा एई क्लासे उपकृत हबे और द्वादश श्रेणी शिक्षार्थी दुई बछर शिक्षार्थी एटा उपकृत आजकेर एई क्लासटी। और आजकल जो क्लसटी होता है फिनान्स बैंकिंग विभाग द्वितीय पत्र तुम्हारा अलरेडी बोर्डे देखते अध्यायटर नाम एखे उल्लेख कर फिनान्स बैंकिंग विभाग द्वितीय पत्र अध्याय हे प्रथम अध्याय तुम्हारे बैंक व्यवस्थार प्राथमिक धारणा। बैंक व्यवस्थार प्राथमिक धारणा ये बैंक व्यवस्थार प्राथमिक धारणा यहाँ बैंक सम्पर्के जी बोलते जाए बैंक बोलते कि बुझ बैंक होच्छे एक आर्थिक प्रतिष्ठान। तुम्हारा फिनान्स प्रथम पत्रे फिनान्स से बैंक सम्पर्कित किस आलोचना तुम्हारा जिने तो बैंक होच्छे एक आर्थिक प्रतिष्ठान जे प्रतिष्ठान मूल काज होच्छे अर्थेर लेनदेन करा जे एक पक्ष थेके तारा टाका संग्रह करे अथवा आदाय करे टाकार आमानत हिसाबे बैंके कि करे जमा राखे एवं आमानतकृत ए अर्थ के अन्य आरेकटी पक्ष के स्वल्प सूदे अथवा निर्दिष्ट सूदे ऋण मंजूर माध्यम प्रदान करा है। ये व्यवस्थाटा तो एक पक्ष का ऋण संग्रह कर अथवा अर्थ संग्रह कर अपर पक्ष के ऋण प्रदान कर ये व्यवस्थाटा व्यवस्थाटा के बला बैंकिंग बैंकिंग क्षेत्र जरा कर तक बला बैंक तक कि बला बैंक प्रतिष्ठान अथवा आर्थिक प्रतिष्ठान किसु आछे एरकम करे थाके आर कि। हाँ तो बैंक मूल मूल संख्या जो चाहिए तुम्हारे बोर भाषा जो बैंक बोलते कि बोझ से बैंक हे एक एखे कि देखी तुम्हारे ये बैंक निर्दिष्ट को संख्या प्रदान करनी द्रव्य बिनियोग प्रथार पर जमन अर्थ आविष्कार है तेमी अर्थ आविष्कार पर बैंक आविष्कार है एवं जे प्रतिष्ठान साधारण जनगण निकट होते अर्थ गच्छित रखे आबार एक गच्छित अर्थ थेके ऋण प्रदान करे ताके बैंक बोले। व्यापक अर्थे बैंक बोलते बुझी जे प्रतिष्ठान बा व्यक्ति अर्थ सम्पद गच्छित रखे अथवा ऋण प्रदान करे मुद्रा नियंत्रण करे नतून मुद्रा प्रचलन करे एवं सर्वोपरि मुद्रा और अर्थेर व्यवहार निश्चित करे ताके कि बला हय बैंक बला हय। एटा सार्विक एकटी बैंकेर संज्ञा एखाने बला होच्छे एखाने किन्तु सकल प्रतिष्ठान किन्तु आसले बैंकेर ए जे मुद्रा बाजार परिचालना नियंत्रण एगुलो किन्तु करते पारे ना एकमात्र केंद्रीय बैंक कि करते पारे बैंकेर ए मुद्रा नियंत्रण करते पारे मुद्रा प्रचलन करते पारे अन्यान्य जे बैंकिंग कार्यक्रमगुलो आछे जेमन अर्थे जमादान अर्थ उठा अर्थ एक जगह थेके आरेक जगह प्रेरण करा एवं व्यवसायीदेर जनसाधारणेर विभिन्न आर्थिक लेनदेने सहायता करा ए सकल साधारण बैंकिंग कार्यक्रमगुलो किन्तु शुधुमात्र वाणिज्यिक बैंकगुली करे थाके केंद्रीय बैंक करे थाके नय। तो एखाने बैंक जे शब्दटा ए शब्दटा एकटी अति परिचित एकटा शब्द एई अर्थनैतिक भाषाय बैंक शब्दटी द्वारा एमन एकटी आर्थिक प्रतिष्ठान के बोझा जार अर्थ हलो बैंक जमा बैंक अर्थ जमा रखा ऋण दान और अन्यान्य आर्थिक कार्यादि सम्पादन करे। बैंक शब्दटी आवेदनिक अर्थ जमिर आइल अथवा जलाशय तार तीर तट कूल किनारा लम्बा टोल बा बेंच कोनो वस्तुर इत्यादि सब। अच्छा बैंक शब्दटी कोन शब्द थेके आगत होयेछे तो एखाने एकटा शब्द आछे जार्मान जार्मान एखाने आमरा लिखतेछि देखो बी एन कै बी एन कै और किस शब्द आछे इटाली इटा लियो शब्द एखाने इटालियो शब्द बोलते आमरा एखाने बोला बोझाय बैन कु बैन का बैन कास आठ से बैन किऊई यू एखे तो एक जिस तुम्हारे सहज कर दी अनेक समय तुम्हारे अबजेक्टिव बहुनिर्वाचन जो प्रश्न आखिर बला है जार मान कौन शब्द थे बैंक शब्द उत्पत्ति अथवा बला है इटालियो कौन शब्द थे बैंक शब्द उत्पत्ति एखे ख्याल कर देखो इटाली शब्द प्रति शब्द देखो एखे सी आसे हाँ कि आसे सी आसे और एक शुद्ध किऊ आसे देखो एखे हाँ और जार मान शब्द एखे क्या आसे देखो बारान शब्द क्या आछे
তার মানে আমরা এখানে যদি বলতে চাই যে যদি এই শেষের এই শব্দটা বাদ দেই তাহলে কিন্তু আমরা বলতে পারি যে অন্যান্য যত শব্দগুলো আছে সবগুলোতে সি আছে কি আছে এই সিটা উল্লেখ আছে তাহলে এখানে সহজভাবে মনে রাখার জন্য আমরা ইতালীয় শব্দটা কোন শব্দ থেকে আসছে ব্যাংক শব্দটা ব্যাংকু ব্যাংকা ব্যাংকাস সবগুলোতে সি আছে আর এখানে কি কিউ আছে শুধু আর এখানে জার্মান শব্দ একটাই শুদ্ধ এটাতে কি ইউজ করা হয় কে এতে কি আছে শুধুমাত্র কে আছে ঠিক আছে তো ব্যাংকি তো এখানে যাই হোক উপরের স্পষ্ট না থাকলেও যে কোন শব্দ থেকে ব্যাংক শব্দের উৎপত্তি হয়েছে তাহলে না গেলেও একদম অ্যাকুরেট কোনো শব্দ থেকে হয়তো বোঝা যাচ্ছে না তারপরও এই অনুমান করা হয় এই ধরনের এই শব্দগুলো থেকে আসলে ব্যাংক শব্দের শব্দের উৎপত্তি হয়েছে ব্যাংক শব্দটির যে উপায়ে আলোচিত শব্দের বিবর্তন সে সম্পর্কে সন্দিহান কোনো অবকাশ নেই কারণ তখনকার ব্যাংকু ব্যাংকু ব্যাংকাস ব্যাংকাস ব্যাংকি এবং আরেকটা শব্দ ছিল মন্টি আরেকটা কি শব্দ কি ছিল মন্টি শব্দ আচ্ছা ব্যাংক ব্যবস্থার কিছু ইতিহাস আছে সেই ইতিহাস নিয়ে আজকে তোমাদের সাথে একটু সেটা আলোচনা করব আসলে ব্যাংক কেন উদ্ভব হয়েছে মানুষের কাছে যখন মুদ্রার প্রচলন শুরু হয়েছে একটা সময় মানুষ পণ্য অথবা পণ্যের বিনিময়ে পণ্য অথবা দ্রব্যের বিনিময়ে দ্রব্য তোমার মাধ্যমে তারা লেনদেন করত কিন্তু তোমার কাছে একটা ছাগল আছে আরেকজনের কাছে একটা গরু আছে তুমি এখন তোমার গরু দরকার তুমি কি ছাগল দিয়ে দিবা তো একটা সময় কিন্তু এটাই করা হতো ছাগল দিয়ে দিত গরু নিয়ে আসতো এখন একটা ছাগলের দাম 10-15-20 হাজার টাকা কিন্তু একটা গরুর দাম লাখ টাকা এখন এই বর্তমান সময়ে কিন্তু এটা কেউই করবে না কিন্তু একটা সময় মানুষ কী করতো যখন অর্থের প্রচলন ছিল না অর্থব্যবস্থা উদ্ভব হয়নি তখন কিন্তু এই বিনিময়ের মাধ্যমে কি এটা করেছে কিন্তু যখন কি না এই অর্থের প্রচলন হইল কালের স্রোতে ও মানুষের প্রয়োজনে ব্যবসায়ের বাণিজ্যিক প্রয়োজনে ব্যাপক অর্থ যখন নিরাপদের নিরাপত্তা বোধহীনতায় ভুগ থাকলো তখন কিন্তু ব্যাংক ব্যবসার উৎপত্তি ঘটে মানে বিনিময় প্রথা যেখানে শেষ হয়ে গেছে তখন কিন্তু আসলে যখন অর্থের প্রচলন দেখা দিল তখন মানুষের কাছে অর্থ চলে আসছে অর্থ দিয়ে মানুষ ছাগল কিনতে পারতেছে অর্থ দিয়ে গরু কিনতে পারতেছে যার যেটা দরকার সে সেটা কি কিনে নিতে পারতেছে কিন্তু আসলে মানুষ অর্থ বাড়িতে রাখবে এটা একটা নিরাপত্তাহীনতার ভিতরে ছিল আর এই অনিরাপত্তাহীনতার কারণেই আসলে এই প্রাতিষ্ঠানিক এই ব্যাংক ব্যবস্থার উৎপত্তি হয়েছে তো ব্যাংক ব্যবস্থার ব্যাংকের একটা উৎপত্তি ইতিহাস আছে ব্যাংক ব্যবসায়ের ব্যবসায়ের উৎপত্তি উৎপত্তি ও ক্রমবিকাশ আসলে যেহেতু এই বিষয়টা ব্যাংক ও ব্যাংকিং ও বিমা তোমরা প্রথম পত্র এটাতে ফিনান্স শুধু পড়ে আসছো আর এখন যেটা পড়বা ব্যাংকিং ও বিমা দ্বিতীয় পত্রটা হ্যাঁ ফিনান্স তো প্রথম পত্র পড়ে আসছো তোমরা অর্থায়ন তো ব্যাংকিং ও বিমা যেহেতু এই বিষয়টা এখন দ্বিতীয় পত্র এখানে ব্যাংকিং এবং ব্যাংক যে এটার একটা ইতিহাস আছে সেই ইতিহাসটা না জানলেই নয় তবে শিক্ষার্থীরা আশা করি এই ইতিহাসটা তোমাদের সবার জানা উচিত এখানে ব্যাংক ব্যবসার ইতিহাসকে চারটি যুগে তোমাদের ভাগ করা হয়েছে কয়টি যুগে চারটি যুগের কথা বলা হচ্ছে প্রথমটা হচ্ছে প্রাগৈতিহাসিক যুগ দুই নম্বরটা হচ্ছে প্রাচীন যুগ প্রাগৈতিহাসিক যুগটাকে ভাগ করা হচ্ছে খ্রিস্ট পূর্ব 5000 থেকে সভ্যতার প্রারম্ভিক হতে খ্রিস্টপূর্ব 5000 অব্দ পর্যন্ত মানে যখন সভ্যতা শুরু হয়েছে সভ্যতা ঠিক খ্রিস্টপূর্ব 5000 অব্দ পর্যন্ত সময়টাকে বলা হবে কি প্রাগৈতিহাসিক যুগ খ্রিস্টপূর্ব 5000 অব্দে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে অর্থের প্রচলন ছিল বলে প্রমাণ পাওয়া যায় বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ প্রত্নতাত্ত্বিক আবিষ্কার হলেও তার যথেষ্ট প্রমাণ পাওয়া গেছে আর প্রাচীন যুগটাকে হচ্ছে খ্রিস্টপূর্ব
पाँच हजार अब्द होते पूर्व चारश अब्द पर्यंत। এখন শিক্ষার্থীরা খ্রিস্টপূর্ব বলতে আমরা এখানে যেটা বলতেছি এখন বর্তমানে 2021 সাল, তার মানে 2021 সালে কোন এক সময় আমাদের কিন্তু এক সাল দিয়ে শুরু হয়েছে। যীশু খ্রিস্ট আমরা যেটা ঈসা আলাইহিস সালামের কথা হিন্দু ধর্মে বলি খ্রিস্টান ধর্মে যীশু খ্রিস্টের কথা বলে ওইখান থেকে খ্রিস্টাব্দ, যখন যীশু খ্রিস্টের জন্ম সালের প্রথম সালটাকে বলা হয় খ্রিস্টাব্দ। এখন ঠিক এর এই এখন কিন্তু আমাদের 2022 আমরা দাঁড়িয়ে আছি অথবা 2021 যেটাই বলি, এই যে এক থেকে 2021 2022 এই যে অবস্থানটা ঠিক এর কি আরও 5000 বছর পূর্বের হিসাবটাকে এখানে বলা হচ্ছে। তাহলে এই যে যখন সভ্যতা যখন শুরু হইল ঠিক এই 5000 খ্রিস্টপূর্ব 5000 অব্দ পর্যন্ত, হ্যাঁ তো এখান থেকে আবার এই খ্রিস্টপূর্ব 5000 থেকে পরবর্তীতে আবার 400 অব্দ পর্যন্ত, 400 থেকে আবার 100 হবে, 100 থেকে 50 হবে, 50 থেকে 10 20 1 এইভাবে যখন শেষ হয়ে যাবে খ্রিস্টপূর্ব তখন তোমার হবে কি খ্রিস্টাব্দ, তখন শুরু হবে কি খ্রিস্টাব্দ। অনেক আগের কথাবার্তা এগুলি। তো এখানে প্রাচীন যুগে ব্যাংকিং ব্যবস্থার উদ্ভূতি হয়, এই যুগগুলিতে সিন্ধু সভ্যতা ছিল, ব্যাবিলিয়ন সভ্যতা ছিল। এই যুগে কী ছিল, এই যে সিন্ধু সভ্যতা, ব্যাবিলিয়ন সভ্যতা, তারপরে ছিল তোমার রোমান সভ্যতা, চৈনিক সভ্যতা, রোমান সভ্যতা, চৈনিক সভ্যতা, হ্যাঁ এই সভ্যতাগুলো এই সময়গুলোতে পাওয়া গেছে। এই সিন্ধু সভ্যতা আমরা জানি, সিন্ধু সভ্যতা এক্ষেত্রে ভারতের সিন্ধু সভ্যতা আছে, ব্যাবিলিয়ন ইরাকের যে অংশটাকে সেটাকে আমরা একটা সময় ব্যাবিলিয়ন মনে করতাম। খ্রিস্টপূর্ব 2000 অব্দে প্রাচীন পরিচালিত ইউরোপ ব্যাংক ব্যবস্থার মূলত পুরোহিতগণ এই ব্যাংকগুলি পরিচালনা করতো ব্যাবিলিয়ন সভ্যতাতে, এবং উপাসনালয় ব্যাংকিং ব্যবস্থার নামেও এই সভ্যতার সময় এই যে ব্যাবিলিয়ন সভ্যতায় এই ব্যাংকিং ব্যবস্থা চালু ছিল, যে উপাসনালয়ের যে দ্বারা ধর্মগুরু ছিল, ধর্ম নিয়ে যারা যে আমাদের বর্তমান যেমন মসজিদে যেমন হুজুর আছেন, হিন্দুদের যেমন গির্জাতে যারা পুরোহিত আছেন তারা এই ধরনের ব্যবসাগুলি করতো। তো এখানে এই যারা ধর্মটাকে লালন করতো যারা তাদের মাধ্যমে মানুষের বিশ্বাস সৃষ্টি ছিল, মানুষ কী করতো তাদের কাছে টাকা জমা রাখত এবং সেই টাকা তারাও দায়িত্ব সহকারে জমা রাখতো। এবং বৈদিক সভ্যতা ছিল এরকম খ্রিস্টপূর্ব 2000 থেকে 1000 অব্দ পর্যন্ত বৈদিক যুগ হিসাবে চিহ্নিত করা হয়। আর তারপরে ছিল রোমান সভ্যতা, তারপরে ছিল চৈনিক সভ্যতা। চৈনিক সভ্যতাতে একটা ঘটনা আছে, চৈনিক সভ্যতা যে প্রথম যে খ্রিস্টপূর্ব 400 অব্দ 600 সরি খ্রিস্টপূর্ব 600 অব্দে 400 না 600 অব্দে বিশ্বের প্রথম ব্যাংক ব্যবস্থার উদ্ভব হয়েছে। প্রথম ব্যাংক ব্যবস্থার প্রথম যে ব্যাংক সেই ব্যাংকের নাম হচ্ছে শানসি ব্যাংক। কি ব্যাংক? শানসি ব্যাংক। বিশ্বের প্রথম ব্যাংকের নাম হচ্ছে শানসি ব্যাংক। এই শানসি ব্যাংক ছিল চীনে, এটা হচ্ছে কোথায়? চীনে। এর প্রচার যদি একটি অবজেক্টিভ প্রশ্ন এটা আসতে পারে যে বিশ্বের প্রথম ব্যাংকের নাম কি, তোমরা বলবা কি? শানসি ব্যাংক। এবং এটা ছিল চীনে, এটা কোথায় ছিল? চীনে। খ্রিস্টপূর্ব 600 অব্দে বইয়ের ভাষায় শানসি ব্যাংক নামক পৃথিবীর সর্বপ্রথম সুসংগঠিত ব্যাংক প্রতিষ্ঠা লাভ করে আধুনিক ব্যাংকসমূহের মতো এই ব্যাংক মুদ্রা প্রচলন করতো, আমানত সংগ্রহ করতো এবং ঋণদান করতো। এখন শিক্ষার্থীরা এখানে আরও ছিল গ্রিক সভ্যতা কি, এবং পরবর্তী যুগটা হচ্ছে মধ্যযুগ। পরবর্তী যুগের নামটা হচ্ছে কি? মধ্যযুগ। তো এখানে মধ্যযুগটা লিখি কোনটা কোন সময়টা, দেখো এখানে যেহেতু আমরা 400 খ্রিস্টাব্দ 400 পর্যন্ত অব্দ পর্যন্ত বলছি, তাহলে 400 খ্রিস্টাব্দের পর থেকে 1400 সাল পর্যন্ত, 400 খ্রিস্ট
400 খ্রিস্টপূর্ব 400 খ্রিস্টাব্দ থেকে 1400 শব্দ থেকে 1400 খ্রিস্টাব্দ দো যে সময়টা এই সময়টাকে বলা হবে কি তোমার মধ্যযুগ কি বলা হবে মধ্যযুগ এই মধ্যযুগে স্বর্ণকার শ্রেণী মহাজন শ্রেণীর উদ্ভব ঘটে এখানে কি কি করছে স্বর্ণকার শ্রেণী মহাজন শ্রেণীর এই যুগে তোমার আবির্ভাব হয়েছে এবং ব্যবসায়ী শ্রেণীরও এখানে অধিক দাপট দেখা গিয়েছে তাই স্বর্ণকার শ্রেণীরা স্বর্ণ বন্ধক রাখতো এবং টাকা পয়সা জমা রাখতো এবং মহাজন শ্রেণীরা স্বল্প সুদে তারা কি করত জনগণকে সুদের বিনিময়ে টাকা ধার দিত এবং আমরা জানি মহাজন শ্রেণীরা বাংলা সমিতিতে প্রায় দেখা যায় যে মহাজনরা বাংলাদেশ মানুষদের কাছে ঋণ দিত ঋণের টাকা পরিশোধ করতে না পারলে তারা ভিটা বাড়ি জমিদার জমি টমি যাদের জমি জমি স্থাবর সম্পত্তিগুলি কারা কী করে নিত দখল করে নিত এটা আমরা প্রায় বাংলা ছবিতে এগুলি দেখতাম তো মহাজন শ্রেণীরা ভালো ছিল তারা জনগণকে বিপদের সময় টাকা সাহায্য করত আবার খারাপও ছিল ভালো খারাপ সব জায়গায় থাকে এটা আমরা জানি তো এই মহাজন শ্রেণীরা যেমন মানুষের প্রয়োজনে টাকা দিত আবার প্রয়োজনে যখন টাকা তারা পরিশোধ করতে না পারতো তখন আবার সেটা লুটেও নিত এরকম দেখা গেছে অনেক এরকম অনেক কথাবার্তা বলা আছে তো এখানে আরও কিছু কথাবার্তা বলবো যে মধ্যযুগে ব্যবসায় বিশ্বের প্রথম সরকারি ব্যাংক প্রতিষ্ঠা করে প্রথম সরকারি ব্যাংক প্রথম সরকারি ব্যাংক নাম কি ব্যাংক অফ ভেনিস ব্যাংক অফ ভেনিস একটা অবজেক্টিভ টাইপের প্রশ্ন অবশ্যই পরীক্ষায় এটা থাকে প্রায় থাকে এটা ব্যাংক অফ কি ভেনিস এবং এখানে ইহুদিরা ইটালির লম্বার্ডি শহর থেকে বিতাড়িত হয়ে ইংল্যান্ডে ব্যবসা শুরু করেন এই আরও কিছু ঘটনা আছে এই ব্যাংক অফ ভেনিস গঠন করা হয় 1157 সালে 1100 কত 57 সালে এই ব্যাংক অফ ভেনিস প্রতিষ্ঠা লাভ করে এবং সবার শেষে যদি বলি আধুনিক যুগ এখানে উপরে চলে গেলাম একটু চার নম্বর আধুনিক যুগ তাহলে বর্তমান পর্যন্ত যা সময় এসে 1400 থেকে 1400 খ্রিস্টাব্দ থেকে বর্তমান সময় যে চলমান সময় পর্যন্ত সময়কালকে আমরা বলবো কি আধুনিক যুগ এবং 1400 সালের পর থেকে আমরা আধুনিক যুগের শুরু হয়েছে ধরে নেওয়া হয় এবং এখানে যদি বইয়ের ভাষায় বলি 1400 খ্রিস্টাব্দের পর হতে সত্যিকার হতে ব্যাংকের আধুনিক যুগ শুরু হয় এই সময়ের পর থেকে আধুনিক ব্যাংকিং ব্যবস্থার ছোঁয়া অনুভূত হয় এই সময়ে কেন্দ্রীয় ব্যাংক ব্যবস্থার উদ্ভব হয় তাহলে এখানে সময় যদি বলা হয় কোন যুগে কেন্দ্রীয় ব্যাংকের সূচনা শুরু হয় তোমরা বলে বাকি আধুনিক যুগে তো এখানে উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে কেন্দ্রীয় ব্যাংকের সূচনা কেন্দ্রীয় ব্যাংকের সূচনা শুরু হয় ঠিক আছে তো এখানে কিন্তু তোমার সরকারি ব্যাংক এখানে মধ্যযুগে প্রথম সরকারি ব্যাংক ব্যাংক অফ ভেনিস আর কেন্দ্রীয় ব্যাংক শুরু হয় কখন আধুনিক যুগে তো এখানে বেশ কিছু ঘটনা এখানে প্রতিষ্ঠা লাভ করে 1401 সালে বিশ্বের প্রথম আধুনিক ব্যাংক ছিল প্রথম আধুনিক ব্যাংক প্রথম আধুনিক ব্যাংক সেটার নাম হচ্ছে 1401 সালে সেটা 1401 সালে প্রথম আধুনিক ব্যাংক লাভ করে এই প্রথম আধুনিক ব্যাংকটা হচ্ছে কি তোমার নাম হচ্ছে ব্যাংক অফ বার্সিলোনা ব্যাংক অফ বার্সিলোনা ব্যাংক অফ বার্সিলোনা আরও কিছু ঘটনা এখানে উল্লেখযোগ্য ঘটনা ঘটে যে 1665 সালে প্রথম বাণিজ্যিক ব্যাংক হল সনদপ্রাপ্ত ব্যাংক হিসাবে ব্যাংক অফ সুইডেন
प्रथम वाणिज्यिक बैंक और सनदप्राप्त बैंक हो 1656 साले बैंक अफ की सुइडेन। तपर आो कि भारतीय उपमहदेश 1770 साले बैंक अफ हिंदुस्तान, बैंक अफ हिंदुस्तान इटा छिलो उपमहदेशेर देशे प्रथम बैंक अफ हिंदुस्तान प्रतिष्ठा लाभ करे भारत उपमहादेशे। जेटा आमरा मने करी भारत उपमहादेश जेटा बोलते बोझाय भारत, भारत उपमहादेशे एखाने आमादेर प्रथम एटा हय। तारपरे जुक्तराष्ट्र केंद्रीय बैंक 1920 साल जुक्तराष्ट्र की हय तोमार केंद्रीय बैंक दि फेडारेल रिजार्व सिस्टेम, दि फेडारेल रिजार्व सिस्टेम, फेडारेल रिजार्व सिस्टेम। तो ये और किछु घटना ये घटे ये जुक्तराष्ट्रे फेडारेल रिजार्व सिस्टेम तुम्हार 1920 साले प्रतिष्ठा लाभ कर भारत केंद्रीय बैंक छिलो दि रिजार्व बैंक अफ इंडिया, दि रिजार्व बैंक अफ इंडिया भारतीय केंद्रीय बैंक एटा एटा छिलो जुक्तराष्ट्रेर केंद्रीय बैंक, केंद्रीय बैंक आर एटा भारत केंद्रीय बैंक तोमार एखाने प्रतिष्ठा लाभ करे 1935 साले 1935 साले ये भारते ये बैंकटी लाभ करे। भारतेर केंद्रीय बैंक, एटा भारतेर केंद्रीय बैंक, केंद्रीय बैंक हाँ भारते दि रिजार्व बैंक अफ की इंडिया, दि रिजार्व बैंक अफ इंडिया। पाकिस्तानेर केंद्रीय बैंक 1948 साले स्टेट बैंक अफ पाकिस्तान, एवं आमादेर देशेर जे केंद्रीय बैंक 1971 साले बांग्लादेशे केंद्रीय बैंक 1971 साल बैंक स्वाधीनता युद्धेर परपरे आमरा जखन विजय लाभ करी 16 डिसेम्बरे आमादेर ए केंद्रीय बैंक प्रतिष्ठा लाभ करे फेले। और 1980 साले ई बैंकिंग एर उद्भव हय निउयर्के, 1980 साले ई बैंकिंग, 1980 साले की बैंकिंग ई बैंकिंग नामे बैंक किंग व्यवस्था शुरू हय 1980 साले। तो एई जे उल्लेखयोग्य जे घटनागुलो 1980 साले ई बैंकिंग नामे आमरा जेटा एखन ए जे एटीएम दिए टाका तुली एक बैंक थेके आरेक बैंके सहजे टाका स्थानान्तर करे फेली, आबार इलेक्ट्रनिक बैंकिंग बला हय एटाके, एबं ईएफटीएफ सिस्टेम, ईएफटीएस इलेक्ट्रनिक फंड ट्रांसफार सिस्टेम। तारपरे ई बैंकिंग एर माध्यमे आमरा आधुनिक जंत्रपाति व्यवहार करे एटीएम कार्ड, मास्टर कार्ड, क्रेडिट कार्ड, डेबिट कार्ड, एगुलि सबई किन्तु ई बैंकिंगेर आविष्कारेर फले होयेछे। आर এই ব্যবস্থা 1980 সালে শুরু হয় কোথায়, যুক্তরাষ্ট্রে। এখন এখানে কিছু ব্যাংকের কথাবার্তা বলেছে, আরও কিছু কথাবার্তা বলবো যে ব্যাংকের উত্তরসূরি কারা, ব্যাংকের উত্তরসূরি কারা। আমরা এটা একটু এখানে লিখি ব্যাংকের উত্তরসূরি, ব্যাংকের পূর্বসূরি অথবা ব্যাংকের পূর্বসূরি লেখো, হ্যাঁ পূর্বসূরি, হ্যাঁ কারা ছিল। এই যে আমি তোমাদের একটু আগে বলছি যে মানুষ একটা সময় বিনিময় প্রথা ছিল, কাজ করতো বিনিময় প্রথার মাধ্যমে, তারা লেনদেন করতো পর্যায়ক্রমে। অর্থনৈতিক কর্মকাণ্ড বাড়ার ফলে এবং আর্থিক নিরাপত্তার কারণে কিন্তু ব্যাংক ব্যবস্থার উদ্ভব হয়। আর এই ব্যবস্থাপনার উদ্ভবে তোমাদের আমরা বলছিলাম যে এই যে তোমার মধ্যযুগে কিছু লোকের আবির্ভাব হয়েছিল
যে মধ্যযুগে ওই যে মহাজন শ্রেণী তারপর স্বর্ণকার শ্রেণী এই যে এরাই কিন্তু আসলে ব্যাংকের মূলত পূর্বসূরি যদি আমরা একটা পয়েন্ট আকারে বলি তাহলে ব্যাংকের পূর্বসূরির ভিতরে প্রথমটা হচ্ছে স্বর্ণকার শ্রেণী দুই নম্বরটা হচ্ছে তোমার মহাজন শ্রেণী তিন নম্বরটা হচ্ছে তোমার ব্যবসায়ী শ্রেণী ব্যবসায়ী শ্রেণী এখন মহাজন স্বর্ণকার শ্রেণীরা কি করতো দেখো বইয়ে কি বলছে এক কথায় বলতে গেলে স্বর্ণকার শ্রেণী হীর অবদান আধুনিক ব্যাংক ব্যবস্থায় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সে যুগে স্বর্ণকার শ্রেণীর লোকজন একদিকে যেমন ধনী ছিল অন্যদিকে ছিল খুবই বিশ্বস্ত তাদের এই সততা স্বচ্ছতা ও বিশ্বস্ততার কারণে যুগে যুগে মানুষ তাদের অর্জিত অর্থ স্বর্ণকার শ্রেণীর লোকদের নিকট জমা রাখতো হ্যাঁ অর্থ জমা রাখার জমা দেওয়ার জন্য স্বর্ণকার শ্রেণী অর্থপ্রাপ্তি স্বীকার স্বরূপ হাতে লিখিত একটি স্বীকারপত্র আমানতকারীকে প্রদান করত অনেকের মতে এই রসিদই কালক্রমে ব্যাংক নোটে রূপান্তরিত হয়েছে যেটা আমরা বর্তমানে ব্যাংক নোট পাই তো এই ধরনের এই এই প্রচলনটা স্বর্ণকার শ্রেণীরা তাদের কাছে মানুষ যখন তাদের কাছে টাকা জমা রাখতো তারও একটা রিসিট দিত ওই রিসিটার একটা পূর্ব সুরি বলা যায় তারা যেই প্রাপ্তি স্বীকারপত্রটা দিত তাদেরকে এটারই এখন কে ব্যাংকের স্বীকারপত্র নামে ব্যাংক নোট নামে পরিচিতি পেয়েছে অপরদিকে জমাকারী অর্থ পরিষদের জন্য স্বর্ণকারের অনুকূলে একটি লিখিত নির্দেশনা প্রদান করত যা পরবর্তী পর্যায়ে চেক নামে আত্মপ্রকাশ করে এই কার্যাবলী সম্পাদনের জন্য স্বর্ণকার শ্রেণী জমাকারীর নিকট থেকে হতে সেবা খরচ আদায় করত আর উদ্বৃত্ত অর্থ স্বর্ণকার শ্রেণীর হাতে থেকে যেত তাই এই উদ্বৃত্ত অর্থ কিছু অংশ দৈনন্দিন পরিচালনা কাজের হাতে রেখে বাকি অর্থ সুদের বিনিময়ে অন্য দরিদ্রে ঋণ দিতে শুরু করলো যেটা কিনা এখন আধুনিক ব্যাংকিং ব্যবস্থা করা যায় আমি প্রথমেই বলছিলাম ব্যাংকি ব্যাংকের সংজ্ঞা কি আমি প্রথম বলছিলাম যে এক পক্ষ থেকে টাকা সংগ্রহ করে এবং সেই সংগ্রহকৃত টাকা স্বল্প সুদে ঋণ প্রদান করা হয় কাদেরকে যাদেরকে যাদের টাকা প্রয়োজন এখানে এই স্বর্ণকার শ্রেণীর এই লোকগুলো কিন্তু এই তারাই এই কাজটাই করতো জনগণের কাছে টাকা জমা রাখতো আবার এই টাকা স্বল্প সুদে অন্যদেরকে কী করে রাখতো তোমার টাকা প্রদান করতো তো আমাদের যে এখন বর্তমানে যে ব্যাংক নোট এই স্বর্ণকার শ্রেণী তারপর চেক তারপর এই যে টাকা আদান প্রদান জমা ঋণ দেওয়া এগুলি কিন্তু স্বর্ণকার শ্রেণীর অবদান রয়েছে তো এখানে আরও কিছু বলা আছে অন্যদিকে বেশি আমানতের আশায় আমানতকারীদের একটি নির্দিষ্ট হারে সুদ প্রদান করতো যেটা এখন আমরাও ব্যাংকে টাকা জমা রাখলে আমাদেরকেও নির্দিষ্ট পরিমাণ কী দেওয়া হয় সুদ দেওয়া হয় অথবা লাভ দেওয়া হয় যেটাই বলি ফলে আমানতকারীও উৎসাহবোধ করলো এইভাবে ব্যাংক ব্যবস্থা গড়ে উঠলো স্বর্ণকার শ্রেণীর সে যুগের সংকুচিত কাজে বর্তমানে আধুনিক ব্যাংক ব্যবস্থার প্রসারিত ও উন্নত প্রযুক্তিতে করা হয়ে থাকে মহাজন শ্রেণী দুই নম্বরটা এখানে তাহলে আমরা বলতে পারি যে স্বর্ণকার শ্রেণী থেকে আমরা ব্যাংক নোট চেক ঋণ দান এগুলি আবির্ভাব হয়েছে এখানে আবার মহাজন শ্রেণী কী করছে দেখো মহাজন শব্দটি অতি প্রাচীনকাল থেকে পরিচিত যে শ্রেণীর লোকেরা সুদের বিনিময়ে অর্থ ধার দেয় এটা আগেও বলেছি তাদের মহাজন বলা হয় ব্যাংক ব্যবস্থার এবং প্রথার ক্রমবিকাশে মহাজন শ্রেণীর অবদান খুবই গুরুত্বপূর্ণ এই মহাজন শ্রেণী বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত এটা ব্যাংকুসি নামে তারপর মেডিসি তারপরে বেকুসি পিরুজি পিটি সেট তারপরে মিনসারি ইত্যাদি নামে পরিচিত এগুলি অনেক সময় বলা হয় যে মহাজন শ্রেণী কোন শব্দ আর কী কী নামে ডাকা হয়ে থাকে এই যে ব্যাংকুসি মেডিসি বেকুসি পিরুজি পিটি সেট এই ভাষাগুলোর নামও তাদেরকে বলা হতো এর আর্থিকভাবে কী ছিল খুবই সচ্ছল ছিল এবং সৎ ছিল এবং সবাই তাদেরকে বিশ্বাস করতো পরবর্তী হয়তো তাদের এই মানে তাদের এই গুণটা তারা ধরে রাখতে পারছে কিনা জানি না এটা আমরা প্রায় বাংলা ছবিতে এটা আগেও বলেছি যে দেখা যায় যে মহাজন শ্রেণী অত্যাচার করতো এই কারণে সমাজের বিত্তশালী লোকেরা তাদের নিকট অর্থ এবং সম্পদের নিরাপত্তার জন্য সেগুলি মহাজন শ্রেণী রাখতো জমা রাখতো এই জমাকৃত অর্থ মহাজনরা মানুষের মাঝে সুদের বিনিময়ে কী দিত ঋণ দিত আর একটা সবার শেষে যেটা আছে ব্যবসায়ী শ্রেণী এই ব্যবসায়ী শ্রেণী
জমাকৃত অর্থের আধুনিক যুগে যে ব্যাংকিং ব্যবস্থা এটাও ব্যবসা শ্রেণীর অবদান রয়েছে। ক্রমবিকাশের সাথে সাথে সভ্যতার ক্রমবিকাশের সাথে সাথে এশিয়া ও ইউরোপের বিভিন্ন স্থানের ব্যবসায়ীরা ব্যবসায়িক কর্মকাণ্ড ছাড়াও অর্থ ব্যবসায়ের কাজ করে আসছিল। ব্যবসায়ী শ্রেণীর লোকেরা সৎ চরিত্রবান ও বিশ্বাসী হওয়ার কারণে জনগণ খুশি মনে তাদের নিকট কী রাখত, অর্থ জমা দিত, জমার রসিদ লিখিত দলিল বা আদেশনামা প্রদান করত, যা বর্তমান বিনিময় বিল চেক নামে প্রকাশ করেছে। তাহলে এই যে তিন শ্রেণীর লোক আছিল, স্বর্ণকার, মহাজন এবং ব্যবসায়ী শ্রেণী, এই তিন শ্রেণীর লোকেদেরই কি আধুনিক ব্যাংক ব্যবস্থার যে বর্তমান রূপ লাভ করেছে তাদের এই অবদান অনস্বীকার্য। সুতরাং তাদের অবদান অস্বীকার করা যাবে না, তাদের অবদান কী করা যাবে না, অস্বীকার করা যাবে না। তো ব্যাংকের আপাতত তোমাদের এই ব্যাংক ব্যবস্থার উৎপত্তি এবং ব্যাংক কী এটা আমরা তোমাদের জানানোর চেষ্টা করছি। ব্যাংকের কতিপয় সংজ্ঞা আছে, বই থেকে তোমরা পড়ে নিবে। তারপরে যেটা পড়াবো সেটা হচ্ছে ব্যাংকার কে। ব্যাংকার আসলে ব্যাংকার হচ্ছে যারা কিনা কর্মচারী কর্মকর্তা, ব্যাংক ব্যবসার সাথে যারা জড়িত, যারা কিনা ব্যাংক ব্যবসাটাকে পরিচালনা করে আসছে, যে ব্যক্তি মহোদয়কে বলা হবে কি ব্যাংকার। বইয়ের ভাষা যদি বলি যে ব্যাংকার কে, যে ব্যাংকের সকল কর্মকর্তা বা কর্মচারীরা ব্যাংকারের আর্থিক সেবা প্রদানের লক্ষ্যে সবসময় দায়িত্বপূর্ণ কার্যক্রম করে থাকে। এই সকল কাজে নিযুক্ত ব্যাংকের সকল স্তরের কর্মকর্তা কর্মচারী ব্যাংকার নামে কি পরিচিত। মক্কেল বা গ্রাহক হচ্ছে আমি নিজে, আমি যদি টাকা রাখি তুমি টাকা রাখো তাহলে তাদেরকে বলা হবে কি মক্কেল অথবা কি গ্রাহক। তারপরে বলা হচ্ছে ব্যাংক ধার করা অর্থে ধারক। অনেক সময় তোমাদের একটা উদ্দীপক দেওয়া থাকে, উদ্দীপকের আগে বলা হয় যে ব্যাংক ধার করা অর্থে ধারক, এটা ব্যাখ্যা করো। ব্যাংক ধার করা অর্থে ধারক, আসলে ব্যাংকে ধার করা অর্থে ধারক, ব্যাংকের আসলে নিজস্ব টাকা পয়সা কিছু বলতে কিছু নাই এরকমই মনে করা হয়। কারণ তারা আমানতের মাধ্যমে জনগণের কাছ থেকে কী করে টাকা সংগ্রহ করে, স্বল্প সুদে টাকা সংগ্রহ করে। মনে করো তোমার কাছ থেকে টাকা সংগ্রহ করলো, তোমাকে সে পাঁচ পার্সেন্ট সুদ দিবে এবং এই তোমার কাছ থেকে সে 5 লাখ টাকা নিল। মনে করো ব্যাংকের টোটাল টাকা এরকম 5 লাখ টাকা আছে এবং সে এই টাকা সে আরেকজনকে কিল করলো, ঋণ দিল, সেখান থেকে সে 15% সুদ আদায় করলো। তোমাকে দিল কত? 5%, আর তার কাছ থেকে আদায় করলো 15%। তাহলে পার্থক্যটা কত? 10%। এই যে পার্থক্য, এই 10% কিন্তু ব্যাংকের মুনাফা, ব্যাংকের কি মুনাফা। তাহলে এখানে ব্যাংক কিন্তু ধার করা অর্থেই ধারক, কারণ সে এক পক্ষ থেকে ধার করে এবং অন্য পক্ষকে ধার দেয়, এই জন্য ধার করা অর্থে কি ধারক বলা হয়ে থাকে। এখানে বইয়ের যে ভাষায় বলা হচ্ছে সেটা হচ্ছে যে ব্যাংক বিভিন্ন হিসাবের মাধ্যমে জনগণের নিকট হতে টাকা আমানত রূপে গ্রহণ করে নিজে ঋণী হয় এবং পরবর্তীকালে আমানতি টাকার অংশ অন্যদের ঋণ দিয়ে ঋণে নিজে ঋণদাতা হয়। এতে দেখা যায় আমানত গ্রহণের মাধ্যমে ব্যাংক প্রথমে ধারক, পরে নিজে ঋণদানের মাধ্যমে ঋণদাতা হয়, অর্থাৎ মধ্যস্থতাকারী হিসেবে ব্যাংক একই সাথে দেনাদার ও পানাদারের ভূমিকা অবতীর্ণ হয়। তাছাড়া ব্যাংকের কার্যাবলী হতে দেখা যায় একটি মধ্যস্থ কারবারি হিসেবে ব্যাংক জনগণ ও সরকারের পক্ষে টাকা সংগ্রহ করে, টাকা জমা ফেরত দেয়, ঋণ দান করে, ঋণের দলিলপত্র আদান প্রদান করে। তাছাড়া ব্যাংক প্রদত্ত ঋণের উপর অধিক সুদ আদায় করে এবং জমাকারে কম সুদ প্রদান করে। এই সুদের পার্থক্যই ব্যাংকের মুনাফা, যেটা আমি তোমাদের বলে ফেলছি। সার্বিক আলোচনা হতে দেখা যায় ব্যাংক জনগণের আমানিত অর্থের উপর মুনাফা অর্জন, ঋণ দান ও আমানত সৃষ্টি ইত্যাদি করে থাকে এবং ব্যাংক ধার করা অর্থের কি ধারক। মূল কথা হচ্ছে সে একজনের কাছ থেকে ধার করে টাকা ওই আমানত সংগ্রহ করে ওই সুদ স্বল্প সুদ দেয় এবং আরেকজনকে ধার প্রদান করে বেশি সুদের মাধ্যমে, আর এই জন্য একজনের কাছে ধার করে আরেকজনকে ধার দেয়, এই জন্য ব্যাংক ধার করা অর্থে কি ধারক বলা হয়। তো এই অর্থনৈতিক উন্নয়নে কিন্তু ব্যাংকের বিশাল ভূমিকা আছে, অর্থনৈতিক উন্নয়নে। তো এখানে আমরা অর্থনৈতিক উন্নয়নে ব্যাংকের যে অবদান আছে সেটা নিয়ে একটু আলোচনা করব, কারণ ব্যাংক কিন্তু অর্থনৈতিক উন্নয়নে আসলে অনেক অবদান রাখে। বর্তমান যুগে ব্যাংকিং ব্যবস্থা ছাড়া চলতে পারবে এটা আসলে ভাবাই যায় না, এটা কি করা যায় না, ভাবাই যায় না। তাহলে অর্থনৈতিক উন্নয়নে ব্যাংকের ভূমিকা, অর্থনৈতিক উন্নয়নে ব্যাংকের ভূমিকা, প্রথমটা যদি বলি মূলধন গঠন, মূলধন গঠনে কিন্তু সহায়তা করে ব্যাংক, কারণ আমানতকারীদের সঞ্চয়সমূহ একত্র করে মূলধন গঠন করে। দেশের অর্থনৈতিক উন্নয়নের মূলমন্ত্র হলো মূলধন। ব্যাংক
অর্থাৎ মূল মন্ত্র হলো কি মূলধন ব্যাংক তার দক্ষ কার্যাবলী দ্বারা আমানতকারে সঞ্চয়িত একত্র করে মূলধন গঠন করে ফলে একদিকে দেশের মূলধন গঠন সম্ভব হয় অন্যদিকে তা কি করা হয় বিভিন্ন উৎপাদনশীল খাতে তোমার বিনিয়োগ করার সৃষ্টি হয় তাহলে মূলধন গঠনে সহায়তা করে বিনিময়ের মাধ্যম সৃষ্টি করে বিনিময় মাধ্যম সৃষ্টি করে ব্যাংক কিন্তু তোমার এই যে হুন্ডি চেক পে অর্ডার ভ্রমণকারী চেক ইত্যাদি মাধ্যমে বিনিময়ের মাধ্যম সৃষ্টি করে এর ফলে ব্যাংকের গ্রাহকের নগদ অর্থ বহন করার ঝুঁকি হ্রাস করতে পারে যেমন তোমার 1,00,000 টাকা আছে তুমি 10,00,000 টাকা আছে তুমি এখন চিটাগাঁয়ে নিয়ে যাওয়ার ইচ্ছা পোষণ করতেছো তোমাকে কিন্তু 10,00,000 টাকা ব্যাগ ভর্তি করে বোঝাই করে নিয়ে যেতে হবে না ব্যাংক তোমাকে নগদ অর্থের এই তোমার যা ঝুঁকি হ্রাস করার জন্য পে অর্ডার ইস্যু করে দিবে তুমি শুধু যাস একটা চেকের মতো নিয়ে যাবা তার যে শাখা আছে মনে করো তুমি চিটাগাং থেকে টাকাটা তুলতে যাচ্ছ এখন তোমার টাকাটা আছে ঢাকায় তুমি কীভাবে টাকাটা এত কোটি টাকা তুমি নিয়ে যাও তোমার জন্য রিস্ক তো তুমি ঢাকা যে ব্রাঞ্চ আছে ওইখানে তুমি টাকাটা নিয়ে গেলা সেখান থেকে তোমার অ্যাকাউন্ট আছে সেখান থেকে সে পে অর্ডার করে দিতে পারো বিনিময়ের মাধ্যম সৃষ্টি করতে পারে গ্রাহক যে কিনা টাকা পাবে তাকে আমি তুমি পে অর্ডার করে ফেলতে পারো এইভাবে তুমি টাকা হস্তান্তর করতে পারো বিনিময়ের মাধ্যম সৃষ্টি হয় এর মাধ্যমে শিল্পায়ন হতে পারে জমাকৃত অর্থ সুষ্ঠুভাবে তুমি যেহেতু আমানতকারীর কাছ থেকে টাকা সংগ্রহ করতেছো সেই টাকা তো ব্যাংকে জমা আছে এই ব্যাংকই করে যারা কিনা শিল্প খাত আছে শিল্প খাতগুলোতে সুষ্ঠুভাবে তাদের ঋণ দিয়ে থাকে সহজ শর্তে তখন শিল্পায়নের সৃষ্টি হয় কৃষি উন্নয়ন ঘরে যেমন বীজ সার কীটনাশক সেচ ইত্যাদি বিষয়ে ব্যাংক স্বল্প সুদে কী করা হয় ঋণ দিয়ে থাকে তাই কৃষির বিপ্লব ঘটে কৃষি উন্নয়ন হয় সঞ্চয়ের অগ্রাধিক সঞ্চয়ের সৃষ্টি করে মানুষের ভিতরে সঞ্চয় করার প্রবণতা সৃষ্টি করে কি ব্যাংক ব্যাংকের মাধ্যমে বিভিন্ন হিসাব খুলে তুমি তোমার টাকা কী করতে পারবা সঞ্চয় করে রাখতে পারবা নানা হিসাবের মাধ্যমে হ্যাঁ তারপরে হচ্ছে উৎপাদন বৃদ্ধি হয় যেহেতু ব্যাংক বিভিন্ন উৎপাদনমূলক কর্মকাণ্ডে সহজ শর্তে লেন দিয়ে থাকে তাহলে উৎপাদনও কি দেশের উৎপাদন বৃদ্ধি পায় অর্থ স্থানান্তরকে এই যে আগেই বলে ফেলেছি চেক বিনিময় বিল ব্যাংক ড্রাফট পে অর্ডার ট্রাভেলার চেক ইত্যাদির মাধ্যমে কী করায় অর্থ স্থানান্তরে কী করে সহায়তা করে তার আরও যে জিনিসগুলি এখন বললাম শিল্পায়ন কৃষি উন্নয়ন শিল্পায়ন কৃষি উন্নয়ন তারপরে 5 নম্বর হচ্ছে তোমার সঞ্চয় অর্থ স্থানান্তর তারপর হচ্ছে 7 নম্বর আমরা বলতে পারি উৎপাদন বৃদ্ধি বৃদ্ধিতে সহায়তা করে এগুলি কিন্তু ব্যাংকে সহায়তা করে সব কিছুতে এগুলি সহায়তা করে তারপরে মূল্যমান দ্রব্যাদি সংরক্ষণ দ্রব্যাদি সংরক্ষণ হ্যাঁ সংরক্ষণ করতে সহায়তা করে যেমন তোমার কাছে দলিল দস্তা দলিলপত্র তারপরে স্বর্ণ অলঙ্কার এগুলি তুমি স্বল্প মানে খরচের বিনিময়ে ব্যাংকে তুমি কী করতে পারবা জমা রাখতে পারবা সংরক্ষণ করতে পারবা সার্টিফিকেট শেয়ার সার্টিফিকেট এগুলিও বিভিন্ন মানে এগুলি করতে পারবা জীবনযাত্রা মান উন্নয়ন দেশের সার্বিক উন্নয়ন হলেও হলে সে দেশের জীবনযাত্রার মানও কি উন্নয়ন হয় ব্যাংক রেনদান মূলধন গঠনের মাধ্যমে দেশের বিভিন্ন উন্নয়নের সাথে সাথে জীবনযাত্রারও কি মান উন্নয়ন ঘটায় সহায়তা করে তো এইগুলি হচ্ছে অর্থনৈতিক উন্নয়নে ব্যাংকের ভূমিকা হ্যাঁ এগুলি তোমাদের বইয়েও আছে তোমরা বই থেকে পড়ে নিতে পারবে তো শিক্ষার্থীরা তোমরা আশা করি ক্লাসটা বুঝতে পেরেছ কার্যাবলী নিয়ে আলোচনা করতে পারি পরবর্তী আলোচনাটা নিয়ে আলোচনা করতে গেলে ব্যাংকের কার্যাবলী নিয়ে আলোচনা করতে পারি যে এগুলির সাথে কিছুটা মিল পাবা তোমরা যে কার্যাবলীর ভিতরে প্রথম যে কার্যাবলীটা শেষে আমানত গ্রহণ আমানত গ্রহণ এগুলি বলে ফেলছি 2 নম্বর হচ্ছে ঋণ দান ওই যে এক পক্ষ থেকে আমানত গ্রহণ করে তো অপর পক্ষকে কি ঋণ দান করে 3 নম্বর হচ্ছে মুদ্রা প্রচলন করে ওই যে কেন্দ্রীয় ব্যাংক মুদ্রা কী করে প্রচলন করে থাকে আমরা আগেও বলেছি এগুলি 4 নম্বর বলছে বিনিময়ের মাধ্যম এটা আগেও বলে ফেলছি যে বিনিময়ের মাধ্যম সৃষ্টি করে বিনিময় মাধ্যম সৃষ্টি করে ঋণ আমানত সৃষ্টি করে অভ্যন্তরীণ বৈদেশিক বাণিজ্যে সহায়তা করা অভ্যন্তরীণ তরীণ ও বৈদেশিক
वाणिज्य सहायता हाँ वाणिज्य सहायता छ नम्बर जो बोली अर्थ स्थानान्तर ये फेसि स्थानान्तर सात नम्बर जो बोली ऋण नियंत्रण केंद्रीय बैंक की करे ऋण नियंत्रण करे थाके नियंत्रण तारपरे विदेश बिल भांगानो एगुलि आसले बैंकेर कार्यावलि सबई एगुलि कार्यावलि बैंकेर कार्यावलि एगुलि सबई तो एखाने कार्यावलि एवं जे भूमिका मोटामुटी काछाकाछि कयेकटा पॉइंट तोमरा पेयेछो आजकेर क्लासे आमरा कि कि शिखलाम बैंक कि बैंक काके बोले तारपरे तोमार बैंक शब्देर उत्पत्ति तारपर बैंकेर इतिहास बैंक व्यवसार जे इतिहास आछे सेटा बैंकेर कार्यावलि तारपर बैंकार कि बैंक धार करा अर्थे धारक एगुलि तारपर बैंकेर तोमार बैंक व्यवसार जे भूमिका गुरुत्वपूर्ण जे भूमिका आछे व्यावसायिक अर्थनैतिक उन्नयने एई जे विषयगुलि आपात तोमादेर साथे शेयर करछि आजकेर क्लासे तो आगामी क्लासे नतून कोनो टपिक्स निये तोमादेर साथे आबारो हाजिर होब से प्रत्याशा व्यक्त रेखे आजकेर मतो एखाने विदा निच्छि आल्लाह हाफेज भालो थेको सबाई।